हेलो फ्रेंड्स, हेलो ওয়েলকাম টু মাই চ্যানেল হোমমেড ফুড ভিউজ। ফ্রেন্ড, আজকে আপনাদের এত ভোট পড়লো, এত ভোট করেছেন আপনারা এই ফুচকা চ্যালেঞ্জ আনার জন্য। সেই ভোট অনুযায়ী আমি ফুচকা চ্যালেঞ্জটা আপনাদের সামনে নিয়ে চলে এসেছি। আপনারা সাইড স্ক্রিনে দেখতেও পাচ্ছেন যে একটা ইমেজ, একটা পিকচার শো করছে। আপনারা দেখতেই পাচ্ছেন যে এখানে কত পার্সেন্ট ফুচকার উপরে ভোট এসছে। সেই জন্য আমি চ্যালেঞ্জটা নিয়ে চলে এসেছি। আপনারা কমিউনিটি ট্যাবে গিয়ে আরও চ্যালেঞ্জ দেখতে পাবেন, ওখানে আছে, ওগুলো ভোট করবেন। নেক্সট চ্যালেঞ্জ তার উপরে আসবে, ঠিক আছে? তো আজকে আমরা ফুচকা চ্যালেঞ্জ করব আপনাদের সামনে, হাজব্যান্ড অ্যান্ড ওয়াইফ। আমি দেবজিৎ অধিকারী ও রিয়া অধিকারী। তো ফ্রেন্ডস, আজকে চ্যালেঞ্জটা দেখুন। ভালো লাগলে লাইক, কমেন্ট, আর চ্যানেল নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব তো অবশ্যই করবেন, আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করবেন, এবং বেল নোটিফিকেশানটা কিন্তু অল করবেন। অল না করলে খুব সমস্যা। এখানে একটা ছবি দেখতে পাবেন, ছোটো একটা বেলের একটা ছবি, দু সাইডে একটু উঁচু মতন আছে। এইরকম ধরনের একটা বেল অপশান আপনারা করবেন। ওই সাবস্ক্রাইব যখনই করবেন তার পাশে একটা বেল আইকনটা অন হয়ে থাকবে। আর যারা আমার পুরনো সাবস্ক্রাইবাররা, তারা খেয়াল করবেন যে পাশে বেল আইকনটা ঘন্টাটা বাজানো আছে কি না, ঠিক আছে? তো ফ্রেন্ডস, তাহলে আজকে ভিডিও আমরা শুরু করছি। চ্যালেঞ্জ, এখানে 25টা ফুচকা, এখানে 25টা ফুচকা। টক জল এক জায়গায় নিয়েছি, দু জায়গায় নেইনি। এই আলু আছে, ওর আলু আছে একই। তো ফ্রেন্ডস, আমরা খাবো কে আগে 25টা ফুচকা খেতে পারে। যে উইন হবে সে তো ভালো, আর যে লুজার হবে তার জন্য একটা ভিন্ন ধরনের পানিশমেন্ট আছে। সেই পানিশমেন্টটা আপনারা দেখবেন, ভালো লাগবে। তো ফ্রেন্ডস, আসুন শুরু করি আজকের চ্যালেঞ্জ। রেডি? 1 2 3। একটা খাওয়াই যেতে পারে। ভুলে যাচ্ছে। জলটা প্রচণ্ড টক।
এদিকে চাই না কি আমার তো খাওয়াই হয়নি। চান্স আছে এখনো, তাই তো? আমি তো ছেড়ে পেটে দিলাম হাত থেকে। জল না নি ডিস সরি না, এমনি হেরে গেছে। জল খাবো, প্রচণ্ড টক। এত টক খাওয়া যাচ্ছে না, জলে নাটু হয়ে গেছে। তো ফ্রেন্ডস, পানিশমেন্ট তো আছেই। আমি হেরে যেতাম, জিতে যেতাম। আজকে আমি হেরেছি, মানে এখানে কোনো মানে কোনো বদমাইশি কিছু করা হয়নি, মানে যে আমি আস্তে খাচ্ছে বা এরকম কোনো ব্যাপার না, আমি তাড়াতাড়ি খেয়েছি। তো ফ্রেন্ডস, আজকে আমি হেরে গেছি, দেখা যাক পানিশমেন্ট কী দেয়। তো আমরা পানিশমেন্ট নিয়ে আর ফিরে আসছি। তো ফ্রেন্ডস, পানিশমেন্ট নিয়ে আমরা আপনাদের সামনে হাজির হয়েছি। কি পানিশমেন্ট ও তো বলে না আমার সাথে কি পানিশমেন্ট আছে। এখন দেখা যাক কি পানিশমেন্ট। নাও বের করো, দেখাও সবাইকে। কি পাউডার, ওর মুখে পাউডার থুপি থুপিয়ে মাখানো হবে, পুরো ভূত করে দেওয়া হবে এবার। দেখাও, তাও ভালো। তিতো লঙ্কা তো আর খেতে হলো না। নাও। ও খোটা দিচ্ছে আমাকে, আমার খেতে হয়েছিল। পাউডারটা এমনিতেও খারাপ জিনিস না, কিন্তু লঙ্কাটা কষ্ট করে। হয়েছে? দেখাবো? কেমন দেখাচ্ছে? তো ফ্রেন্ডস, আজকে আমাদের এখানে এই ফানি ভিডিও বলুন, চ্যালেঞ্জের ভিডিও, পানিশমেন্টের ভিডিও আপনাদের রিকোয়েস্টটাই আনা, কারণ আমাদের একটা অলরেডি ফুচকা চ্যালেঞ্জ রয়েছে, শুধু আপনারা হাজব্যান্ড ওয়াইফের দেখতে চাইছেন তাই নিয়ে আসা এটা। হ্যাঁ। তো ফ্রেন্ডস, তবে আমি জিতে গেলাম লাস্টের বার। ওইটা আমার সমস্যা, আমি বুঝতে পারিনি আমি যে জল নেব, হ্যাঁ সেটাই আমি বুঝতে পারিনি। যাই হোক, তো ফ্রেন্ডস, আজকের ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট করবেন। একদিন মাখলো আটা, আজকে মাখলো পাউডার। লাইক কমেন্ট করবেন, আর চ্যানেল নতুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করবেন এবং নোটিফিকেশন করে অল করবেন। তো ফ্রেন্ডস, আজকে আমরা এখানে শেষ করলাম। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। ততক্ষণের জন্য অবশ্যই ভালো থাকবেন।